সুবর্ণ ভালো নেই, সুবর্ণ ভালো নেই, বছরের পর বছর, মাসের পর মাস, দিনের পর দিন, রাতের পর রাত, সুবর্ণ ভালো নেই। সাংসারিক জটিলতায়, মানসিক যন্ত্রণায় কিছু ভালো লাগে না সুবর্ণর, মাঝে মাঝে বড় অসহায় লাগে। তবু সুবর্ণ গান করে, কবিতা লেখে, গল্প লেখে। ছোটবেলা থেকে সুবর্ণর নেশা, সুবর্ণর ভালো লাগা, আর পাঁচটা কাজের মতো এগুলোও তার দৈনন্দিন কাজ। সংসারের হাজার একটা কাজ জোয়াল কাঁধে নেওয়া বলদের মতো করে যায়। সুবর্ণ জানে না করলে চলবে না, যত কষ্টই হোক জোয়ালের ভার তাকে বইতেই হবে। মাঝে মাঝে মন বিদ্রোহ করে, সুবর্ণর বাবার কথা বড্ড মনে পড়ে। বাবা ভাবত সুবর্ণ কি পারবে এই ভার বহন করতে। সুবর্ণর বুকটা কেমন টনটন করে ওঠে, চোখ দুটো জলে ঝাপসা হয়ে আসে, মাঝে মাঝে আকাশের তারাদের দিকে নির্নিমেষে তাকিয়ে থাকে। মনে হয় বাবা যেন বলছে, ওরে তোকে তো আমি লড়াইয়ের মন্ত্র শিখিয়ে দিয়ে গেছি, তোকে তো হাল ছাড়া নাবিক হলে চলবে না সুবর্ণ, লড়াই এখনও বাকি, লড়াই এখনও বাকি আছে সুবর্ণ।